হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি গেমিং এবং টাইপিং দুটি প্রিমিয়াম ফিল চান? তাহলে আজই দেখে নিতে পারেন F87 মেকানিক্যাল কিবোর্ড। এই কিবোর্ডটিতে আপনার 3 মোডে ব্যবহার করতে পারবেন। ব্লুটুথ, রিসিভার এবং কি ওয়্যার্ড কানেকশনে। সো আমরা যদি এই কিবোর্ডটি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে এটা কতটা প্রিমিয়াম, দেখতে কতটা প্রিমিয়াম এবং কি এটার যে ফিচারগুলো আছে সবগুলোই আপনাদেরকে দেখাবো এক এক করে। সো প্রথমেই আমি ডিভাইসটি ওপেন করলাম। এই যে প্রথমে আমি যদি এটার আউটলুক কন্ডিশন বলি তাহলে দেখতে পাবেন যে অনেকটা প্রিমিয়াম আউটলুক কন্ডিশন। এটাতে থাকছে 3 কালারের ব্ল্যাক, গ্রিন অ্যান্ড হোয়াইট। ব্ল্যাক, গ্রিন, হোয়াইটের মধ্যে কম্বিনেশনে একটা সুন্দর একটি সেটআপ দিয়েছে আপনাকে। ব্লুটুথ পেয়ে যাচ্ছেন, ওয়্যার পেয়ে যাচ্ছেন এবং 2.4G তে রিসিভার কানেকশন পেয়ে যাচ্ছেন। এটা ব্যাকে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা স্টেন। সো আপনি যতটুকু আপনার প্রয়োজন, যে আপনার ডেস্কে যতটুকু প্রয়োজন টাইপিং এর জন্য ততটুকু উঁচু করতে পারবে। খুবই হেভি ওয়েট। আপনার টাইপিং করার সময় কোনো আনকমফোর্টেবল হবে না, নড়াচড়া করবে না, এতটা হেভি। সো আপনার ডেস্ক সেটআপটাকে যদি আরো প্রিমিয়াম করতে চান তাহলে এই কিবোর্ডটি একদম মাস্ট। সো এই প্রিমিয়াম ডিভাইসটি যদি আপনারা নিতে চান সরাসরি চলে আসতে হবে যমুনা ফিউচার পার্ক হাইটেকে। আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ নম্বর 26B হাইটেক।